আমি তোমায় ভালোবাসি, কথা কটা কোটি কোটি মানুষের দীর্ঘ ব্যবহারে আজ বড় বেশি একঘেয়ে হয়ে গেছে, তাই আমি তোমাকে বললাম, দেখো পৃথিবীটা কেমন স্বর্গের মতো লাগছে। অমনি তুমি ফুরু বাঁকিয়ে বললে, তাই নাকি, তুমি স্বর্গও দেখেছো তাহলে। এতটুকু অপ্রস্তুত না হয়ে আমি বললাম, আগে দেখিনি, এই এখন দেখছি। তুমি মুখ ফিরিয়ে নিয়ে বললে, তবে তো তুমি মৃত, আমার হৃদয়ের এত সৌরভ তাহলে তুমি জানবে কি করে। আমি তোমার হাতের উপর আমার হাত আলতো করে রেখে বললাম, আমরা তো অমর, আমাদের যে মৃত্যু নেই। এক ছটকায় হাতটা সরিয়ে নিয়ে তুমি বললে, যত সব পাগলের প্রলাপ। তারপর হন্ততন্ত বেরিয়ে গেলে ঘর থেকে, যেন এখনই তোমার খুব জরুরি কোনো কাজের কথা মনে পড়ে গেল। জালনার দোল খাওয়া পর্দা ডিঙিয়ে এক ফালি হলুদ রোদ তখনও তোমার চলে যাওয়ার দিকে চেয়ে থেকে থেকে কাঁদছে কাঁদছে। আমার দীর্ঘ অসুস্থতার শয্যার পাশে আর কারুকে নয়, শুধু তোমাকেই দেখতে পেলাম। ভোরের গন্ধ মাখা এক ঝাঁক তাজা হাওয়া নিয়ে তুমি এলে, বারবার তুমি শুধু এলে, আমার ভালো থাকা দেখতে তুমি এলে, আমায় ভালো রাখতে তুমি এলে। তুমি চলে গেলে দুদিকে, একদিকে রোজ্ঝলমলে সবুজ এক প্রান্তর, বিচিত্র কত মানুষ এখানে খেলা করছে, অন্যদিকে আলোর ঐশ্বর্যে ভরা এক সমুদ্র, আলোর ফেনা, আলোর স্রোত, আলোয় ভরা দিগন্ত। আমিও দুদিকেই যেতে পারি, আবার আগের মতো খেলতে পারি ওই রোজ্ঝলমলে প্রান্তরে, অথবা ভাসতে পারি আলোর অথই বন্যায়। তবে যেখানেই যাই না কেন, হয় শুধু আলো, আলো আর আলো, নয় সুদূর প্রান্তর ভরা ঝলমলের রোদ, এত কিছুর সন্ধান আমায় কে দিত, যদি না আমার দীর্ঘ অসুস্থতার শয্যার পাশে এসে তুমি দাঁড়াতে। হঠাৎ এলে, হঠাৎ হারিয়ে গেলে, হঠাৎ যেন দমকা হাওয়া এলো, হাসিয়ে দিলে, সব ফাঁসিয়ে দিলে, এমন খেলা খেলে কি লাভ হলো। হঠাৎ সবে লাগলো ভীষণ ভালো, হঠাৎ করে উঠলো বুকে ঢেউ, হঠাৎ আলোর ঝর্ণা ছড়ে গেল, হঠাৎ করে আপন হলো কেউ, মাতিয়ে দিলে, সব মাতিয়ে দিলে, পাগল করে ছাড়লে কেন বলো। হঠাৎ করে এমন যদি হতো, দেখছি যা সব মিথ্যে হয়ে যাক, তুমি ছিলে, তুমি শুধু আছো, এটাই শুধু সত্যি হয়ে থাক। চালিয়ে দিলে, সব চালিয়ে দিলে, জ্বলছি আমি, আমার সঙ্গে চলো, ফাঁসিয়ে দিলে, সব ফাঁসিয়ে দিলে, এমন খেলা খেলে কি লাভ হলো। চেয়েছিলে আমার কাছে একটা কোনো ফুল না, অনেক খুঁজে পেতে তবে এনেছি তোমার জন্যে, জানি না তোমার আবার পছন্দ হবে কিনা, কালো গোলাপ আছতে অনেক হতে হয়েছে অন্যে। বলেছিলে এনে দিতে এমন একটা পাখি, সারা দিন যে বাড়িটাকে মাথায় দেবে রেখে, গাঢ় ধূসর গলা আর আধার কালো আঁখি, আমার আনা কাকটা সদাই তোমায় দেবে ডেকে, অনেক নাকে কান্না কেঁদে বলেছিলে শেষে, পারো নাকি দিতে আমায় একটা কোনো শিশু। কালো পল্লীর গভীর থেকে উৎভ্রান্ত বেশে এনে দিলাম তোমার কোলে, ঠিক যেন এক যিশু। এবার তবে ঠোঁটের কোণে ছড়াও একটু হাসি, অবচ্ছখের বিষয়টা ফেলে দাও না টেনে, কাছে টেনে একবার নয় বলো, ভালোবাসি। যা কিছু তা চেয়েছিলে সবই দিলাম এনে, তুমি আমায় ফিরিয়ে দিতে পারো,
তা বলে কি আমার যাওয়া সাজে, বসত যখন হৃদয়ে পুরে গাঢ়, কষ্ট সয়েও রাখবো বুকের মাঝে। রঙিন ডানায় উড়তে ইচ্ছে ছিল, মন দিয়ে মন খুঁড়তে ইচ্ছে ছিল, তোমার কাছে সর্বশান্ত হয়ে আগুন খেলায় পড়তে ইচ্ছে ছিল। এইসব জানার সময় কোথায় এত, নাও সাজিয়ে সব যেমনের মতো, জানলে না তো দেখলে না তাই পড়ে, তোমায় নিয়ে পদ্য হয়েছে কত। পূজার হাতে ঘৃণায় ভরিয়ে দিলে, এর বেশি আর কিবা দিতে পারো, বলছো যখন যাব আমি চলে, হাক্কি লেখা কান্না কাঁদো আরো। একটা কথা বলবো বলে, বলবো কি না বলবো করে, সকাল সন্ধে রাত্রি গেল, আমার বন্ধু ঘরের চাবি সে তো আমার কাছেই থাকে, অন্য চাবি আজ বহুদিন হারিয়ে গেছে নিরুদ্দেশে। কি জানি কোন ঝড়ে যে আজ দুহাত আমার বন্ধ কপাট, কোন ঝড়ে আজ বাইরে ভিতর সব হয়ে যায় এলোমেলো। কাকে কি যে দেবার ছিল, কার থেকে কি নেবার ছিল, এবং কি সব বলার ছিল, মনে পড়েও পড়ছে না ঠিক। সেই কথাটাই বলবো বলে, বলবো কি না বলবো করে, সকাল সন্ধে যায় চলে যায়।